মোবাইল ফোন দিয়েই হুবহু ডিএসএলআরের মতো ভিডিও দেখুন কিভাবে করি। চলুন শুরু করা যাক। ওয়েলকাম অ্যান্ড্রয়েড মেকিং। হাই ফ্রেন্ড, কেমন আছেন? ওয়েলকাম অ্যান্ড্রয়েড মেকিং চ্যানেলে। নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই টিপসটির পর আরও ভালো থাকবেন। এখন আজকে আপনাদের কাছে একটি অ্যাপ, যেটা হলো ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরা একটি জনপ্রিয় ক্যামেরা। বেশিরভাগ ইউটিউব চ্যানেলের অ্যাডমিনরাই এই ওপেন ক্যামেরা দিয়ে প্রথম থেকে ভিডিও শুরু করেছেন। আমিও এই ওপেন ক্যামেরাটা ব্যবহার করি। আপনি যদি এটি প্রথম থেকে শেষ পর্যন্ত এর সিটিংস থেকে কীরকম ক্যামেরা, এই ওপেন ক্যামেরা ডিএসএলআর মতো হুবহু ডিএসএলআর মতো ভিডিও হবে। আপনার হাতে সুন্দর মানের একটি ডিএসএলআর ক্যামেরা না থাকায় আপনি হয়তো ইউটিউবে বা ফেসবুকে ঠিকমতো মার্কেটিং পাচ্ছেন না। এই ওপেন ক্যামেরা যদি আপনার কাছে থাকে তে 100% আপনি 100% আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি স্থানে আপনি মার্কেট পেয়ে যাবেন। আপনি 70% ডিএসএলআর মতোই ভিডিও করতে পারবেন। আমি ওই ক্যামেরাটা ব্যবহার করি, ওপেন ক্যামেরা। এই ওপেন ক্যামেরাটি পাবেন কোথায়? এই ওপেন ক্যামেরাটি পাবেন প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ওপেন ক্যামেরা। এরকম একটি ক্যামেরা চলে আসবে। আপনি ওপেন ক্যামেরাটি ইনস্টল করে নেবেন সেখান থেকে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। অনেক বক করলাম, এখন চলো অ্যাপটা দেখি কীরকম। প্রথমে অ্যাপটি এরকম ওপেন করবেন। করার পর দেখতেছেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। আমরা যেহেতু ভিডিও করব, ভিডিও সিটিংকে এই যে ভিডিও এই সাইটে এই যে সিটিং অপশনে ক্লিক করবেন। সিটিং অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস চলে আসার পর এই যে ভিডিও সিটিংসে ক্লিক করবেন। আমি ভিডিও সিটিংসে ক্লিক করলাম। প্রথমে ভিডিও রেজুলেশন, আপনি কি রেজুলেশন দ্বারা ভিডিও করবেন? ফুল এইচডি না 1280x736 এইচডি, 960x500। আমার এখানে ফুল এইচডি সাপোর্ট করে, কারো ফোনে 4K রেজুলেশনও সাপোর্ট করতে পারে, এতে কোনো ইয়ে নাই। আমি ফুল এইচডি দিয়ে দিলাম। এরপর ইনেবল ভিডিও, এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি হাত দিয়ে ভিডিও করেন বা কোনো ট্রাইপড ছাড়া বা কোনো স্টিক ছাড়া যদি ভিডিও করেন, তাহলে এই অপশনটি চালু করে দেবেন। কেননা যদি আপনি হাতে ধরে ভিডিও করেন, তবে এই ভিডিওটা কোনো নড়াচড়া করলে তা ইয়েভাবে সামনে আসবে না। এখন ভিডিও ফ্রেম রেট ডিফল্টে থাকবে। এখানে ভিডিও বিট রাইটার, এখানে 30 MBPS দিতে হবে। আবার ভিডিও ফ্রেম রেট 24, কেননা বেশিরভাগ ইউটিউব চ্যানেল ক্রিয়েটাররা 24 দিয়ে থাকে। এরপর এটা আনলিমিটেড থাকবে, এটা থাকবে, এটাও ডিফল্ট থাকবে। এইখানে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখে দিচ্ছি। এই যে এইটা অডিও স্কোর, মানে এটাতে ক্লিক করবেন। আপনি যদি মোবাইলের স্পিকার দিয়ে আপনি যদি সাউন্ডটাকে ধরতে চান বা ক্যাচ করতে চান, তাহলে এইটা ক্লিক করতে হবে। এই যে
তারপর আপনি যদি কোনো মাইক্রোফোন এক্সট্রা ব্যবহার করতে চান তাহলে এক্সটার্নাল মাইক্রোফোন, আমি যেহেতু এইটাই আমি দিলাম। তারপর লক দিতে পারবেন। এরপর আমাদের সেটিং শেষ। এখন আমরা ক্যামেরায় ঢুকবো। ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর দেখতেছেন ক্যামেরা আইকনটা ভেসে উঠেছে। এখন আপনাকে যা করতে হবে, এই যে এইটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দেওয়ার পর আপনি আপনার ভিডিও ব্রাইটনেস বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এটা দিলাম। তারপরে যে এইখানে দেখতে পাচ্ছেন লক আইকন, আমরা সচরাচর ভিডিও করার সময় ভিডিও কালো বা সাদা হয়ে যায়, এই লক আইকনে ক্লিক করলে, নড়ানড়ি করলে আর কিছুই হবে না। এরপর আমাদের মূল যে কাজ সেটি হলো এইখানে ক্লিক করতে হবে। এইখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের দিতে হবে অটো ফোকাস, যেহেতু আমরা অটো ফোকাস করবো, অটো ফোকাস। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদের যা করতে হবে সেটি হলো এই যে 3 ডট লাইন, এটাতে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এই যে অটো ফোকাস আমাদের করতে হবে, কেননা আমরা অটো ফোকাস দিয়ে ভিডিও করব। দেখতে পাচ্ছেন পেছনটা অলরেডি ব্লার হয়ে গেছে। এভাবে আমরা ইয়ে করতে পারবো। পেছনটা অলরেডি ব্লার হয়ে গেছে। আবার যদি এটাতে ক্লিক দেই তখন ওটা এই হাতটা তখন ব্লার হয়ে যাবে। এভাবে সেটিংসটি করবেন এবং আমাদের ভিডিওটি আপনার 1% ভালো লাগে লাইকে ক্লিক করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।